আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে খুবই মজার একটি স্ন্যাক্স রেসিপি তৈরি করে দেখাবো। এখানে ফুলকপি, মটরশুঁটি, গাজর সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি এবং কাঁচামরিচ কুচি, লবণ স্বাদ অনুযায়ী। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ। এরপর দিয়ে দিচ্ছি তেলে নেওয়া জিরার গুঁড়া হাফ চা চামচ, ময়দা 2 টেবিল চামচ। এরপর মেখে নিব। এরপর আমি এখানে আরও 1 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। এবার ভেজে নিব। ঘরে থাকা কিছু সবজি দিয়েই ঝটপট বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।